আজ আমি যখনই ফ্রিজে ফলমূলগুলো রেখে সুইচটা দিলাম, আরে ফ্রিজটাই তো চালু হয়নি। মনে হয় ফ্রিজটা খারাপ হয়ে গেছে। এবার তো সব ফলমূলগুলো পচে যাবে। এখন কি করি? ওই পাপ্পা, তো ফ্রিজ ফ্রিজ কেন করছো? পারলে নিজে একটা বাড়িতে ফ্রিজ বানিয়ে দেখাও। কি? এটা তো দারুণ আইডিয়া। চলো, এটা বানানোর জন্য লাগবে একটা এরকম মাটির টব আর একটা হাঁড়ি। দেখো, সবার প্রথমে মাটির হাঁড়িটাকে ভালোভাবে ধুয়ে নিলাম, তারপর লবণ দিয়ে ঘষে ঘষে মেজে ধুয়ে ফেলে দিতে হবে। এবার মাটির টবটাতে কিছুটা বালু দিয়ে হাঁড়িটাকে এভাবে বসিয়ে আর বালু দিয়ে হাঁড়িটাকে ঢেকে দাও। বাস, বালুগুলো জল দিয়ে ভিজিয়ে সব ফলমূলগুলো এক এক করে ভরে দিলাম। দেখো, ফাইনালি তৈরি হয়ে গেল আমাদের বাড়ির তৈরি ফ্রিজ।